প্রিয় বাবু, আজ বছর 5 পর তোকে চিঠি লিখছি। জানি তোর কাছে এই চিঠি পৌঁছাবে না। তোকে আজ দেখলাম তোর বরের সাথে, বেশ মানিয়েছে। আমার সেই কল্পনার তুইটাকে মনে আছে। পুজোতে বলতাম লাল শাড়ি পরবি তুই, তুই পছন্দ করতিস নীল, কোনো মতেই লাল শাড়ি পরতিস না। তোর সেই রাক্ষসের নখগুলো এখনো আছে, কিছু বললেই রেগে গিয়ে নখ দিয়ে আঁচড় কাটতিস আমার গালে। এখন কি নতুন মানুষটার গালে আঁচড় কাটিস? এখনো তুই বকবকি আছিস, বকবক করে আমার কান ঝালাফালা করতিস। দেখে মনে হলো তুই অনেক শান্ত হয়ে গিয়েছিস। এখন তুই দিব্যি সংসারী হয়ে উঠেছিস। এখনো কি তোর হঠাৎ হঠাৎ ফুচকা খাওয়ার ঝোঁক আছে? আমাকে সন্ধে হলেই বলতিস চল ফুচকা খাবো কলেজের মোড়ে। এখন বুঝি নতুন মানুষটার সাথে ফুচকা খাওয়ার ঝোঁক করিস? মনে আছে তোর, কলেজে গাছের তলায় বসে থাকতাম আমি তোর অপেক্ষায়, আর তুই পিছন থেকে পা টিপে টিপে এসে আমার পিঠের ওপর ঝাঁপিয়ে পড়তিস। এখন বুঝি নতুন মানুষটার পিঠে ঝাঁপিয়ে পড়িস? এখনো তোর মাথার ব্যামোটা আছে? কলেজের শেষে প্রতিদিন তোর মাথা ধরতো, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিতাম। এখন বুঝি নতুন মানুষটা হাত বুলিয়ে দেয় আমার মতো করে? এখনো কি আগের মতো 10টায় ঘুম থেকে উঠিস? সকালে টিউশন থাকলে ফোন করে করে তোর ঘুম ভাঙাতাম, মনে আছে? এখন বুঝি নতুন মানুষটা সকাল হওয়ার আগেই তোকে ডেকে দেয়, মনে আছে? তোকে ভালোবেসে বলতাম বাবু, আর তুই আমাকে বলতিস সোনু। এখন মনে হয় নতুন মানুষটাকে সোনু বলে ডাকিস। এখনো তুই গভীর রাত অবধি অনলাইন থাকিস, আমি তোকে বকা দিতাম, কত রাগ করতিস তুই। এখন কি অনলাইনে থাকার জন্য নতুন মানুষটা বকা দেয়? না সময় পাস না অনলাইন থাকতে? মনে আছে তোর ওই রাক্ষসী একটা নখ একদিন ভেঙে দিয়েছিলাম, কত কান্না করেছিলি। আমার সাথে ব্রেকআপ করে দিলি 5 দিন। জানিস সেই 5টা দিন তোকে ছাড়া আমার থাকাটা দুর্বিষহ হয়ে উঠেছিল। আমি সেদিন কিছু খাইনি, রাতে ঘুমাইনি, কিন্তু দেখ আজ দীর্ঘ 5 বছর তোকে ছাড়া বেশ আছি, দিব্যি খাচ্ছি, দিব্যি ঘুমাচ্ছি। আজ বছর 5 পর তোর সাথে আবার দেখা, অতীতটা সামনে চলে এলো। আমরা সমবয়সী ছিলাম, একই ক্লাসে পড়তাম। আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো, আর তোর বিয়ে ঠিক হলো এক সরকারি চাকরিওয়ালা ভদ্রলোকের সাথে। তখনও আমি ছাত্র ছিলাম, বেকার ছিলাম বলে তুই তোর বাবাকে আমাদের ভালোবাসার কথাটা বলতে পারিসনি। মনে আছে তোর সাথে শেষ দেখা? সন্ধেবেলা কলেজের সামনে আমরা মুখোমুখি, তোর হাতে তোর বিয়ের কার্ড। আমাকে কার্ডটা ধরিয়ে বললি পারিস তো আমার বিয়েতে আসিস, আর আমাকে ভুলে যাস, দেখবি আমার থেকে আরো ভালো মেয়ে পাবি তুই। আমি নির্বাক হয়ে তোর হাত থেকে কার্ডটা নিলাম। জানিস সেই দিন সারা রাত মাকে জড়িয়ে কান্না করেছিলাম। মা আমাকে কাছছাড়া করেননি যদি আমি কিছু করি। কত দিন যে খাইনি আর কত রাত যে ঘুমাইনি তা ঠিক ছিল না। আস্তে আস্তে 5টা বছর কেটে গেল, হঠাৎ তোর সাথে আবার দেখা হলো, কষ্টটা যেন দ্বিগুণ বেড়ে গেল। এখন আমি সরকারি চাকরি করি, বাড়িতে আমারও বিয়ের কথা চলছে। আমি যে কাউকে চাই না, আমি যে তোর সাথে ঘর বাঁধতে চেয়েছিলাম। আমার জন্য কয়েকটা বছর অপেক্ষা করতে পারতিস, একবার আমাদের ভালোবাসার কথাটা তোর বাবাকে বলতে তো পারছিস। যাক, সেসব কথা ভেবে লাভ নেই। দেখে মনে হলো তুই বেশ সুখেই আছিস, আর তোর সুখেই আমি সুখী।
ইতি তোর সোনু।